ল্যাঙ্গুয়েজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমার ভাষা, বাংলা ভাষা। আমি জুবায়ের ওয়ালি আমিন। আমি বাংলাদেশী। পেশায় আমি একজন ডিজিটাল মার্কেটার এবং ডিজিটাল উদ্যোক্তা। আমি সবসময়ই গভীরভাবে বাঙালি সংস্কৃতি এবং ভাষার প্রতি একটু আবেগী। যে কারণে দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকার পরেও আমার বাংলার প্রতি টান বিন্দুমাত্র কমেনি। এমনকি আমার সন্তানরা ইউরোপে থেকেও ইউরোপের স্কুলে লেখাপড়া করেও তাদের বয়স অনুপাতে বাংলা ভাষার ব্যবহার এবং প্রয়োগ সঠিকভাবে করতে জানে। আমাদের এই ভাষার একটি ঐতিহাসিক তাৎপর্যও রয়েছে, যেটা ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাঙালিরা আমাদের মাতৃভাষা রক্ষার জন্য শহীদ হয়েছে। যে কারণে প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে সারা বিশ্বে পালিত হয়। তাই বাংলা আমার কাছে শুধু একটি ভাষা নয়, এটি ইতিহাস ও সংস্কৃতির একটি অংশ। আমাদের এই দক্ষিণ এশিয়ার শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, চলচ্চিত্র ইত্যাদি সমস্ত ক্ষেত্রে বাংলা ভাষা একটি অমোঘ ছাপ তৈরি করতে পেরেছে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে।